ওয়েলকাম টু হাজরা হোমিও সঞ্জীবনী, আরও একটা সাকসেসফুল কেস। খুব বেশি দিনের না, যদিও কেসটা এখনও চলছে। একেবারে বাচ্চা বাচ্চা ছেলে, 7 বছর বয়স, খুব রেস্টলেস বাচ্চা। কিন্তু এর সমস্যা হচ্ছে খুব চঞ্চল। বাচ্চার সমস্যা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠলে একটু ভমিটিং টেন্ডেন্সি দেখা দেয়, একটু কাশি হয়, তারপরে একটা বমি করার টেন্ডেন্সি বরাবর চলে আসছে। বিভিন্ন রকম ট্রিটমেন্ট চলেছে, বেশ কয়েক বছর ধরে আছে, 3-4 বছর ধরে আছে। সকালবেলার দিকে এটা বেশি দেখা যায়, এবং খাওয়ার সময় যখন ও খায় 3 বেলা 3বারই দেখা যায় যে একটা ভমিটিং টেন্ডেন্সি, খেতে খেতে কাশি, ভমিটিং টেন্ডেন্সি। এছাড়া 2 হাত পায়ে একটু কামড়ানো ব্যথা, যেটা একটু গরম শেক বা একটু মাসাজ করে দিলে আরাম লাগে। বাচ্চা ফল মোটেও খেতে চায় না। তো হাত পায়ের যে ব্যথা, এই বয়সে বাচ্চাটা লিন থিন ইমাসিয়েটেড, তো দেখা যায় যে গ্রোয়িং পেইন হয়, অর্থাৎ এই সময় যে বাচ্চাদের বৃদ্ধি হয়, এই বৃদ্ধিজনিত কারণে হাড়ে মাসেলে কিছুটা ব্যথা দেখা দেয়। আমি এটা বললাম যে এটা জেনারেল সিমটম, আপনি ভয় পাওয়ার কিছু নেই। বাদ বাকি কেস টেকিং করলাম, জিভ, নাক, কান, গলা, পছন্দ অপছন্দ সব কিছু নেওয়ার পরে খুব ঘন ঘন ঠান্ডা লেগে যায়। নেওয়ার পরে মেডিসিন আমার আসে অ্যাডজাসেন্টে, ফসফরাস, টিউবারকুলিনাম, এই দুটোই মেইনলি। বাদ বাকি ক্যালকেরিয়া কাপ কিছুটা আসছিল। কিন্তু এই রেস্টলেসনেসের উপরে আমি জোর দিই, মাইন্ড সিমটমের উপরে জোর দিই। বংশে টিউবারকুলোসিসের হিস্ট্রি পেয়েছি, অতঃপর আমি ডিসাইড করি যে টিউবারকুলিনাম ইজ দ্য কারেক্ট চয়েস অফ রেমিডি। কিন্তু কোথাও গিয়ে বাচ্চার বাবা বলছেন, বাবা এসেছিলেন, তো ওর বাচ্চার মায়ের সাথেও আমরা কথা বলি ফোনে, যে বাচ্চার তাতে আমরা বুঝি যে বাচ্চা সাধারণত গরম কাতরে। কিন্তু টিউবারকুলিনাম তো চিলি পেশেন্ট। যদি আমরা দেখি একই মেডিসিন প্রায় ব্যাসাইলিনাম, তো ব্যাসাইলিনাম আবার হট পেশেন্ট। তো আমি প্রেসক্রাইব করি ব্যাসাইলিনাম 0/1, 0/2, 0/3, 17/8/2025 তারিখে। অতঃপর পেশেন্ট আসে 6/10/2025 তারিখে। 6/10/2025 তারিখে পেশেন্ট আসলে আমাকে জানায় যে তার যে সমস্যা সেটা প্রায় 70-80% ইমপ্রুভ হয়ে গেছে, খিদেটা একটু কম আছে, বাদ বাকি অন্যান্য সমস্যা অনেক ভালো আছে। আমি আরও হায়ার হাইপোটেন্সি প্রেসক্রাইব করি 0/4, 0/5, 0/6 ব্যাসাইলিনাম। আশা করি এই বাচ্চা আগামী 2-3 মাসের মধ্যে ফুল সুস্থ হয়ে যাবে। তো এরকম ফেলিওর কেস আমার অনেক আছে। তো এইটাই হোমিওপ্যাথির এফিকেসি। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। লং লাইফ অ্যানিম্যাল, লং লাইফ হোমিওপ্যাথি।